কত বড় মাছ এটা, অনেক বড়। তো বন্ধুরা এখন তো নৌকার সামনে বসে আছি, আর ওই পিছনে হয়তো দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার এখন নৌকাটাকে ঘোরাচ্ছে। দেখো মাঝি ভাই শুধু ঘোরাচ্ছে। হ্যালো গাইস, তোমরা দেখতে দেখো শুধু ঘোরাচ্ছে মাঝি ভাই। মাঝি ভাই জামা কাপড় পুরো ভিজে গিয়েছে, এত ঘোরাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো এখন তোমাদের পুরো জলকারটা ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এটা হলো জলকারের বড় একটা ঘেরি, আর এইটা যেটা দেখছো এগুলো হলো এই ছেচ করে দেয় তো এগুলোই, এটা খাল কি মানে এই পানি ছেচ করে সব এতে ফেলে? আচ্ছা আচ্ছা, এতেও তো মাছ আছে, তো এই মাছগুলো কেউ ধরে না? মানে ওগুলো সবাই ধরতে পারবে? ও, দূর দূর ভালোভাবে দেখাও যাচ্ছে না, বহু দূর। কত দূরে, অনেক বড়। এটা তো আরো দূর। আমরা কোন রাস্তা দিয়ে এসেছিলাম? ওই সামনের রাস্তা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুয়াশা মতো দেখাচ্ছে না এখন? সকাল 10টার সময় কুয়াশা। এতে কি কি মাছ চাষ হয়? গেলাস কাপ, চিংড়ি মাছ হয় মানে সেই গলদা বাগদা থাকে। দেখতে পাচ্ছ বড় বড় মাছের আঁশ আর কানকো, এইসব মারা গিয়েছ না এইসব কাঁটা। এখানে কি মাছ ধরে এই জায়গায়? এই জায়গায় এই জায়গায় মাছ তো একটাও দেখতে, শালা কত বড় মাছ, কত বড় মাছ এটা, অনেক বড়। গাল দেখে তো এরকম করছে না, তাহলে চলো সাজি ওই জায়গাতে মাছ মরে তা তোমার দেখতে নিয়ে আসবো। এইরকম বড় বড় আছে ব্ল্যাক কাপ সব মরে গেল। বন্ধুরা হাঁটতে হাঁটতে অনেক দূর এসে গিয়েছে, তোমরা হয়তো পিছনে দেখতেই পাচ্ছ আমরা কত দূর চলে আসলাম, হয়তো কিছুটা বুঝতে পারছি। আমরা সেই ওই মাথা থেকে আসছি, এখন সেই দূরে যে জায়গা দেখতে পাচ্ছ ওখান থেকে এখন আসলাম, এখন যাবো ওই জায়গায়। ওই জায়গায় হয়তো নৌকা পেতে পারি, তো নৌকা যদি পেয়ে থাকি তাহলে একটু চালানোরও চেষ্টা করবো, কারণ আমি ফার্স্ট টাইম নৌকা চালাবো, কখনো তো নৌকা চালাইনি। তো চলো দেখা যাক নৌকা চালাতে পারি কি না। বন্ধুরা এটা হলো জলকারের গেট, যেটা থেকে ওরা জলকারের পানি আসা এবং যাওয়া বন্ধ করে। ওই দেখতে পাচ্ছ কল করে রাখা আছে ওই দূরে, ওটা হলো জলকারের গেট। তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেলাম নৌকা, চলো ফার্স্ট টাইম যাচ্ছি, কি হয় না হয় দেখা যাবে। আর চল এ সরিয়ান, আরো ভয় করছে ভীষণ, দাঁড়া নামবো, উল্টে যাবে না তো? না উল্টাবে না। গাইস গাইস ভীষণ ভয় করছে। এতে বসবো একদম কোনায়? ঠিক আছে চল। বন্ধুরা এখন এই নৌকাতে বসে আছি, আর চলো আস্তে আস্তে যাওয়া, আমার তো খুবই ভয় করছে, এদিকে ওদিকে দোলন দোলন খাচ্ছে। ফার্স্ট টাইম বসলাম তো ওই জন্য। তো চলো যাওয়া যাক এখন, এখান থেকে একটু দূরের দিকে যাবো আর একটু ঘুরে ঘুরে দেখাবো। তো চালা, তো ভাই চালাচ্ছে দেখতেই পাচ্ছ। এদিকে কি আওয়াজ হচ্ছে? ও ঠিক আছে, এ উঠলে যাবে না তো? দেখতে পাচ্ছ লুঙ্গি পরে আমাদের মাঝি ভাই এবারে চালাচ্ছে, নতুন ড্রাইভার গাইস,
নৌকার নতুন ড্রাইভার, ভালোভাবে চালাতে পারছে না, নৌকা শুধু ঘুরে যাচ্ছে এদিক ওদিকে। এই দেখিস পানি ঢুকলেই বল অবস্থা খারাপ হয়ে যাবে। না না পানি ধরছে না। এই আমি তো পাড়ের দিকে চলে আসি। ঘুরে আসছে কেন এখান থেকে ঘুরতে? মরেছে। ঘুরুক দাঁড়া ঘুরুক, আমি তো উল্টো চালাচ্ছি ওই জন্যই বলছিস তো ঘুরুক। চল একটু ওই দেখ, ও ঘুরিয়ে নিচ্ছিস। গাইস ড্রাইভার যে এখন গাড়ি ঘোরাচ্ছে। গাড়ি না নৌকা, তাই তো? এটা নৌকা বলে। এটা নৌকা তো না ডিঙি? নৌকা এটা নৌকা। খোল ফেলছে। হুম এই আর যাস না তো। গাইস এখন দেখতে পাচ্ছ নৌকা তো ঘুরিয়ে নিল, আর এখন চলো সামনে। এবারে তো আমার উল্টো হয়ে গিয়েছে। চল চালা, তুই চালা। দাও আগে গাইস আমাদের ড্রাইভার নৌকা শুধু ঘোরাতে ঘোরাতে নিয়ে যাচ্ছে। আবার লাগলো পাড়ে, পাড়ে একটু হালকা করে দে। ব্যাস চল সোজা চল, আবার এদিক ঘুরবে, বেশি ঘুরে যাচ্ছে। এখানে ডিপ বিশাল। ডিপ? গাইস বিশাল ডিপ হচ্ছে এখানে, আমি তো চালাতেই পারছি না। ও চালাতেই পারছিস না? চ একবার ওই এটা পার হয়ে গেলে। এইটা পার হয়ে গেলে আমি ঘুরতেই দেখতেছি এটা কোন দিক যাবো আমার একটা সেই এটা আর নেই। অনেক দিন আমি 1 বছর নৌকা চালাইনি। তুই 1 বছর চালাসনি? 1 বছর 1 বছর? আর আমি তো এই প্রথমবার। আই গেল পাড়ের সঙ্গে ধাক্কা, অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট। হ্যালো ভাই খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবো ওখান থেকে। তো এবারে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাব, দেখতে পাচ্ছ। আর এবারে বড় জায়গা, জায়গাটা তোমাদের একটু দেখাই। দেখতে পাচ্ছ বড় জায়গা এবারে চালাবো। তো চলো, খুবই তো ভালো লাগছে, প্রথমবার নৌকাতে বসে আছি, ভয়ও লাগছে যদি ডুবে যায়। কতটা পানি? এখানে ডুব পানি? ডুববো না। ডুববি না? ডুববো না? তো ভালো। তো গাইস জানতে পারলাম যে এখানে ডুববো না, তো এটা শুনে ভালোই লাগলো। আর এমনি তো সাঁতার জানি, অসুবিধা নেই, শুধু ক্যামেরাটা না ভিজলে হলো। আমার কিন্তু ওয়াটার প্রুফ না। নৌকা নৌকা ডুবুক, আমি এই মাছ, এই চিংড়ি মাছ ছিল না? ওইগুলো ষাটি মাছ, ওই জন্য তো এগুলো কি মাছ? ষাটি মাছ। গাইস এক্ষুনি দেখলাম সেই শাটিং মাছ। তো গাইস এখন ঘুরতে ঘুরতে এবারে আস্তে আস্তে এবারে যাবো আস্তে আস্তে দূরের দিকে। তো চলো যাওয়া যাক। আর রৌদ্র মারাত্মক, আমার তো মানে কি বলবো, তাকাতেই পাচ্ছি না এদিকে সূর্য এখন, আর খুব জোরেই যাচ্ছে নৌকা, এবারে খুব জোরেই যাচ্ছে। তো যেখান দিয়ে আসলাম আপনার একটু দেখাই, ওখান থেকে নৌকাটা বাঁধা ছিল, আর ওখান থেকে এখন চলে আসছে। আর চালা ঠিক করে। গাইস ড্রাইভারও এমন একটা নৌকা যদি উল্টায়, দেখি পানিগুলো পরিষ্কার কিনা। পানি পরিষ্কার না, এতে কত কিছু রোয়া জানো। তাই গাইস পানি দেখতে পাচ্ছ, পানি নীলচে হয়ে আছে গাইস, ঠান্ডা ঠান্ডা পানি, গরমে তো ভালোই লাগছে। আমরা অনেক দূরেই চলে পাড় থেকে, সেই দূর থেকে এসছি। আচ্ছা এই নৌকা নিয়ে এরা কি করে, মানে মাছ দেখতে আসে? মাছ নাই, খোরাক টোরাক ছড়ানোর জন্য, খাবার দেওয়ার জন্য আসে? মাছ প্রতিদিন মাছ তো সব যায় ঘূর্ণি মাছ দেখার জন্য। ঘূর্ণিতে মাছ পড়ে প্রতিদিন সকালে তো আসতে হয়। এখনো মাছ হয়নি গাইস, এখনো ছোট ছোট আছে। আচ্ছা, তো এবারে দেখতে পাচ্ছ সামনে আমরা অনেক দূর আবার চলে এসেছি, আস্তে আস্তেই যাচ্ছি। এখন নৌকাটা খুব জোরেই ছুটে যাচ্ছে, তোমাদের একটু দেখাই। আমি এবার একটু উল্টো হয়ে বসি, আর এই দেখতেই পাচ্ছ গাইস চারিদিকে আমরা এখন পুরো মিডিলে আছি বলতে গেলে জলকারে। দেখতেই পাচ্ছ আমি চারিদিকে ক্যামেরাটা একবার ঘোরাচ্ছি, তো দেখতেই পাচ্ছ আমরা পুরো মিডিলে চলে এসেছি। এই জলকারটা, এটা একটা জলকার, সব এরকম আলাদা আলাদা ভাগ ভাগ হয়ে আছে, সবাই মাছ চাষ করে। আর মাছ তো তেমন দেখতে পাচ্ছি না, পানিগুলো খুবই পরিষ্কার, এতে বিভিন্ন ওষুধ দিয়ে থাকে হয়তো। খুব ছোট ছোট মাছ দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় তো। তো বন্ধুরা কে কে নৌকা চালাতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, দেখবো যে তোমাদের মধ্যে কে কে নৌকা চালাতে পারো। জানি অনেকেই চালিয়েছো হয়তো ছোটবেলায়, কিংবা এখনো চালাও, আর আমার তো এই প্রথমবার, তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা এখন তো নৌকার সামনে বসে আছি, আর ওই পিছনে হয়তো দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার এখন নৌকাটাকে ঘোরাচ্ছে।
আর এখন আবার ফিরে যাচ্ছি, তো এইবারে আমি চালাবো, দেখি একটু চালাতে পারি কিনা। হ্যাঁ দে, এইবারে চালাবো। তো তুই ক্যামেরাটা ধর, আমি চালাই। আর প্রচণ্ড রৌদ্র, দেখা যাক কি। ও মাঝি ভাই খুব খাটছে গাইস, দেখতে পাচ্ছ, একদম জোরে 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 জোর লাগা কে হাইসা, আরো জোরে হাইসা। বল একটু বল, বল, ভাল লাগছে না? হ্যালো গাইস, এইমাত্র আমাদের নৌকা চালাচ্ছে, দেখুন। কোন দিকে যাচ্ছে? এইদিকে এইদিকে ফাল মারো, এইদিকে। এতে এদিক ঘুরে যাচ্ছে, দাঁড়া দাঁড়া। তুমি ফাল মারো এইদিকে। ও মানে এদিকে মারলে এদিকে ঘুরছে ববো করে। ওরম টান দিয়ে হয়, তুমি দাঁড়াও এখন। ওই দিকটাই ঘুরে নাও, নিয়ে এবার এবার সোজা হয়ে গিয়েছে। এবার এদিকে হালকা করে মারো, এদিকে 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 এরম ধরে রাখো, ধরে রাখো নৌকাটা, ধরে রাখো। হ্যাঁ, এবার ওই দিক তোলার দিকে এরম এরম করে মারো, এরম করে, তাহলে নৌকাটা যেন যায়। আবার ঘুরিয়ে দেবে। তাহলে এখন এই দিকে মারো, এই সাইডে আগে মার। এই নৌকা ঘুরে যাচ্ছে, নৌকা ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ, ধরে রাখাটা শিখে গেছে। এবার এই দিক মারো, এরম এরম, হ্যাঁ নৌকা পায় এরম। তুমি যেরকম ফাল ঢুকে যাচ্ছে এরকম ঢুকে যায় যেন। চালাও তো, হ্যাঁ এবার চালাও, দেখি চালাতে পারো কি। লাও চালাও, মারো ফাল। হ্যালো গাইস, আস্তে আস্তে শিখছেন। ঘুরে যাচ্ছে। গতি বাড়াচ্ছে। লাও এবার এই সাইডে, এই সাইডে, এবার এই সাইডে, এই সাইডে। ওই ঘুরে যাবে, ঘুরে যাবে। এই এবার ঠিক আছে। এবার এইদিকে, এবার এইদিক। হ্যাঁ, নৌকা যেন এরকম তীরের দিকে যায়। মারো নৌকার ফাল। গাইস, আবার চলে যাচ্ছি আমরা। এ তো হাত ব্যথা হয়ে যাবার জোগাড়। তোমার জামা কাপড় কি আছে? আমি এতক্ষণ তো করেছি, আমার জামা কাপড় কিছু হয়েছে? তাতে যে গাইস, এটা তো দেখছি টোটালি ভিজে গেল। চলো তাহলে, চলো। ভিজে গেল আর কি করা যাবে। দেখো মাঝি ভাই শুধু ঘোরাচ্ছে। হ্যালো গাইস, তোমরা দেখতে দেখো, শুধু ঘোরাচ্ছে মাঝি ভাই। মাঝি ভাই জামা কাপড় পুরো ভিজে গিয়েছে, এত ঘোরাচ্ছে। এখানে তুই চালা। গাইস গাইস দেখতে পাচ্ছেন, একটুখানি চালিয়ে ব্যথা হয়ে গেল গাইস, তোমরা দেখতে পাচ্ছেন। লাল হয়ে গেছে শিখি। হ্যালো গাইস, হাত লাল হয়ে গিয়েছে বলছে, তাহলে আমার চালানোতে হবে। আয় তুই আয়। এই বুলটে যাবে, দে যা, তুই যা। নৌকো চালাতে গিয়ে পুরো জামাটাই আমার গেল, গেঞ্জিটা পুরো ভিজে গেল, আর প্যান্টও গিয়েছে কম বেশি ভিজে। মানে এত জোরে জোরে পানি ছিটকাচ্ছে যে পুরো জামাটাই গেল। আর চলো আস্তে আস্তে ওই পাড়ের দিকে চলেই এসছে, এবারে চলে যাব। তো অনেকক্ষণ মজা করলাম, আর এখন রৌদ্রও হয়ে গেছে, প্রচণ্ড রৌদ্র, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। চলো এখন যাওয়া যাক আস্তে আস্তে পাড়ের দিকে। এই ড্রাইভার ঠিক করে চালা। গাইস, ড্রাইভার দেখতেই পাচ্ছ একদম লুঙ্গি পরে মাঝি ভাইয়ের মতো চালিয়ে যাচ্ছে। শুধু নৌকাটা শুধু এদিক ওদিক ঘুরে যাচ্ছে জাস্ট, এছাড়া আর কিছু না। এখানটায় গর্ত। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ বিশাল গর্ত, আমার এই হাল পুরো পুঁতে যাচ্ছে। তো এদিকে পানি বেশি, তাই তো? হ্যাঁ, এই ধার, ওই জন্য আমার কষ্ট হচ্ছে। এই দেখো। তো বন্ধুরা, আমরা দেখো তোমাদের একটু দেখাই, এই আমরা পাড়ের কাছে চলে এসেছি, আর এবারে নৌকাটা ঘুরিয়ে এই ভিতরে নিয়ে যাবে। তো দেখো, আর অনেকটা আমরা সেই দূরে গিয়েছিলাম, ওখান থেকে আবার ঘুরে ঘুরে চলে এলাম। এই নৌকা ঘুরে যাচ্ছে তো। হ্যালো গাইস, খুব কষ্ট হয়ে গেল। নৌকা চালানো খুব কষ্ট হয়।
তো আমরা তো এই ভিতরে চলেই আসলাম, এবারে ওই দূরে যাব, ওখানে গিয়ে গাইস ড্রাইভারের নৌকা চালানো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। তো গাইস দেখা হচ্ছে আবার পরের ভিডিও, ততদিনের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থেকো বস বেস্ট ব্লগস।